হ্যালো ভিউয়ার্স, আপনারা ভালো আছেন নিশ্চয়। আপনাদের আমরা এখন নিয়ে যাচ্ছি তারাস উপজেলার নওগাঁ ইউনিয়নের অপরূপ সৌন্দর্যের এক নীলাভূমি সরিষার ক্ষেত, যেটা আপনারা ইতিপূর্বে হয়তো দেখেন নাই। না দেখলে বিশ্বাস হবেন না যে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর, এত মধুময় এবং এত মানুষের দৃষ্টি আকর্ষণ করে। সেটাই আজ দেখানোর জন্য আপনাদের নিয়ে যাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন এবং আমাদের ভিডিওটা উপভোগ করুন, এবং ভালো লাগলে আমাদের ভিডিওটা একটা লাইক দিবেন এবং আশা করি আপনারা শেয়ারও করবেন। এবং চলেন দেখাই আপনাদের। আপনি দেখেন, জোরে জোরে আপনারা আসেন আমাদের সাথে এবং আমাদের এই অপরূপ সৌন্দর্যের নীলাভূমি আপনারা দেখতে থাকুন, উপভোগ করুন এবং আমাদের সঙ্গেই থাকুন, এই প্রত্যাশা রাখছি। এবং আগামীতে আরও ভালো কিছু উপহার দেব এই প্রত্যাশায় আমাদের আজকের এই যাত্রা শুরু। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সম্মানিত ভিউয়ার্স, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এতক্ষণ সঙ্গে থাকার জন্য, এত সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদের অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের চ্যানেল থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলকে লাইক দিন, শেয়ার করুন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।